আমরা যাচ্ছি এখন। ওয়াও, একটা জোস আসছে। আমরা যাচ্ছি এখন, ভেতরের দিকে রওনা দিচ্ছি। এক সময় আসছিলাম, ছোট ছোট গাছ ছিল, আর এখন অনেক বড়। পেয়ারা গাছ আছে, আমের গাছ আছে, সবজি আছে। যেখান দিয়ে প্রবেশ করেছিলাম এখন দেখা যাচ্ছে না ওই গেট, তাহলে কত দূর আসছি আপনারা বুঝতে পারছেন। আমাকে একটু দূরে যাওয়া লাগতো, দাঁড়াও। ধীরে ধীরে, বেশি ঝুঁকায় না, নাহলে কিন্তু ভেঙে পড়বে। সাবধান, ওইটা ধরো না, ধরো, বাঁশ ধরো, ওই বাঁশটা ধরো, পিলারটা ধরো, পিলারটা। আই থিঙ্ক আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেওয়া ভালো হবে। অ্যাড্রেসটা হচ্ছে হোসেন ড্যাং জামে মসজিদ পার হয়ে বাবুড্যাঙে যে রাস্তাটা রয়েছে সে রাস্তা দিয়ে একটু সামনে। এখানে এসে আপনারা ভালো একটা সময় কাটাতে পারবেন। জায়গাটা ভালো, আপনাদেরকে ভালো লাগবে। পেয়ারা পেয়ারা অনেক মিষ্টি ছিল। This is a bamboo tower. অনেক উপরে আছি আমরা। সো আজকের মতো বাই সবাইকে, আল্লাহ হাফেজ।